অনেকেরই প্রেগন্যান্সির আল্ট্রাসোনোগ্রাফি করার পর তাদের মনে প্রশ্ন জাগে কত সপ্তাহে বাচ্চার হার্টবিট কত থাকবে। এ বিষয় নিয়ে অনেকেই আমাদেরকে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট পাঠিয়ে জানতে চান আমার গর্ভধারণের সময় অনুযায়ী বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা। তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গর্ভধারণের পরে কত সপ্তাহে বাচ্চার হার্টবিট কত থাকবে। সাধারণত গর্ভধারণের ৫ম সপ্তাহ থেকে বাচ্চার হার্টবিট শুরু হয়, কিন্তু আমরা যখন আল্ট্রাসোনোগ্রাফি করে থাকি তখন সেটা আরও ১ সপ্তাহ পর আমাদের আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে। সাধারণত গর্ভধারণের ৬ সপ্তাহে টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করলে বাচ্চার হার্টবিট বোঝা যায়। অপরদিকে আমরা যে সাধারণ আল্ট্রাসোনোগ্রাফি করে থাকি সেই আল্ট্রাসোনোগ্রাফিতে ৭ সপ্তাহে বাচ্চার হার্টবিট বুঝতে পারা যায়। এখন আসুন আমরা জেনে নেই এই গর্ভধারণের কত সপ্তাহে বাচ্চার হার্টবিট কত থাকবে। নিচে বাচ্চার ৫ম সপ্তাহ থেকে জন্ম হওয়া পর্যন্ত একটি হার্টবিটের তালিকা দেওয়া হলো। এখানে ভালোভাবে লক্ষ্য করুন। এখানে প্রথমেই দেখা যাচ্ছে যখন গর্ভের বয়স ৫ সপ্তাহ থাকে তখন ভ্রূণের গড় হার্টবিট থাকে প্রতি মিনিটে ৮০ থেকে ১০৩ বিট পার মিনিট। ষষ্ঠ সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় প্রতি মিনিটে ১০৩ থেকে ১২৬ বিট পার মিনিট। সপ্তম সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় ১২৬ থেকে ১৪৯ বিট পার মিনিট। অষ্টম সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় ১৪৯ থেকে ১৭২ বিট পার মিনিট। নবম সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় ১৫৫ থেকে ১৯৫ বিট পার মিনিট, গড়ে ১৭৫ বিট পার মিনিট। এই সময়টাতে কিন্তু প্রতি সপ্তাহে বাচ্চার হার্টবিট বাড়ছে। এরপর গর্ভধারণের বয়স যখন ১২ সপ্তাহ তখন বাচ্চার হার্টবিট থাকবে ১২০ থেকে ১৮০ বিট পার মিনিট, গড়ে ১৫০ বিট পার মিনিট। এখানে কিন্তু পূর্বের তুলনায় হার্টবিট কিছুটা কমেছে। আমরা দেখতে পাচ্ছি একটি ভ্রূণের হার্টবিট সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, অর্থাৎ গর্ভধারণের শুরুর দিকে বাচ্চার হার্টবিট বাড়তে থাকে এবং বেশি থাকে। ১৩ সপ্তাহ থেকে জন্ম পর্যন্ত গর্ভের সন্তানের হার্টবিট থাকবে ১২০ থেকে ১৬০ বিট পার মিনিট, কারণ এটা নর্মাল রেঞ্জ। এছাড়া মায়ের শারীরিক অবস্থা এবং বাচ্চার পজিশনের উপর ভিত্তি করে অনেক সময় বাচ্চার হার্টবিট কম বেশি হতে পারে। এমনকি যখন আপনি আল্ট্রাসোনোগ্রাফি করবেন তখন যদি বাচ্চার নড়াচড়া বেশি থাকে সেক্ষেত্রেও বাচ্চার হার্টবিট বেশি আসতে পারে। কিংবা যদি সেই সময় আপনার বাচ্চা ঘুমন্ত অবস্থায় থাকে তাহলে বাচ্চার হার্টবিট কম আসতে পারে। আপনার গর্ভের সন্তানটি সুস্থ আছে কিনা সেটি জানার জন্য হার্টবিট যেমন জরুরি, তার পাশাপাশি আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে আরও বেশ কিছু জিনিস দেখা হয়, সেগুলো নর্মাল আছে কিনা সেগুলো জানাও অত্যন্ত জরুরি। যদি জানতে চান আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টের সবকিছু নর্মাল আছে কিনা, তাহলে আমার নিচের এই ভিডিওটি দেখতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ইনশাআল্লাহ।